হাই, আমি অয়ন। আজকে যে টপিকটা নিয়ে ভিডিও বানাবো সেটা হচ্ছে খুবই একটা ইম্পর্টেন্ট টপিক বা ইম্পর্টেন্ট একটা ব্যাপার, গুরুত্বপূর্ণ বিষয়। ব্যাপারটা হচ্ছে কেস সাইজ। অনেকে মনে করে যে বাড়িতে প্রথমে কী পাখি নেবো সেই নিয়ে ভাবনা চিন্তা করে, কিন্তু আমার মনে হয় প্রথমে ভাবা উচিত আমার বাড়িতে কী সাইজের কেজ আমি রাখতে পারবো। কেন কেজটা খুব ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। প্রথমত এটা ইম্পর্টেন্ট ব্যাপার ছিল, কিন্তু আরও ইম্পর্টেন্ট হয়ে গেছে কিছু স্টেপ আমরা দেখতে পাচ্ছি কিছু দিন প্রতিদিন যেগুলো ঘটছে। বিশেষত হচ্ছে আগে কী ছিল, ইন্ডিয়ান পেটস বাদে ইন্ডিয়ান মানে অরিজিন বাদে যে কোনো বাইরের অরিজিন এক্সোটিক পেট হিসাবে মানুষ বাড়িতে রাখতে পারতো, ঠিক আছে। কিন্তু অনেকে কী করেছে, সেই পেটসগুলোকে ঠিকঠাক যত্ন নেয়নি। তো পিটা, তারপর মেনকা গান্ধী হচ্ছে মেনকা গান্ধী এনজিও, এছাড়াও বিভিন্ন এনজিওরা ঝামেলা মানে একটা সমস্যা সৃষ্টি করছে, বা যেটা উচিত একদিকে, যে মোরালিটির দিক থেকে যেটা উচিত যে পাখি যেগুলো এক্সোটিক পেটস হলো তাদেরও ওপরেও যেন টর্চার না হয় বা তাদেরও যেন প্রপার গাইডেন্সে রাখা হয়। তো সেই কারণে কেজ এখন খুবই একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর এসে দাঁড়িয়েছে। তো আমি আজকে কিছু কেস সম্পর্কে বলবো, আর আমি একদম মানে মিনিমাম কেসটা বলছি না, যেটা বলছি সেটা হচ্ছে অ্যাভারেজ কেস, যে এই কেস দিলে মোটামুটি পাখি বেস্ট থাকবে, ঠিক আছে। মানে কেউ অবজেকশন করতে পারবে না যে আপনার পাখি খারাপ আছে, এমনি খারাপ কাজে এঁকেছেন, এরকম কোনো অবজেকশন থাকবে না। তো ফার্স্ট যে কেসটা বলছি, ফার্স্ট শুরু হচ্ছে ফিঞ্চ। ফিঞ্চি আমাদের পাখি এক্সোটিক পেট পাখির মধ্যে সব থেকে ছোটো আপাতত ফিঞ্চি আছে। আগে মুনিয়া ক্যাটাগরির ছিল, কিন্তু যেহেতু মুনিয়া ইন্ডিয়ান পাখি, অনেক প্রজাতি ইন্ডিয়ান ছিল, তো সে কারণে মুনিয়া বন্ধ হয়ে গেছে। তো যা আছে ফিঞ্চ এখন ছোটোর মধ্যে পড়ছে। ফিঞ্চের থেকে বেঙ্গল ফিঞ্চ একটু বড়। তো ফিঞ্চের যে সাইজ হবে খাঁচা, সেটা হবে 15 ইঞ্চি বাই 12 মানে 15 ইঞ্চি 1 ফুট 1 ফুট, ঠিক আছে। আমি সবই খাঁচারই ছবি পাশে দিয়ে দেবো, ঠিক আছে। তো এই সাইজের হবে হচ্ছে ফিঞ্চের কেজ। তো ফিঞ্চের এই কেজে মোটামুটি আপনি একটা ভেতরেই ঝুড়ি দেবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। ভেতরে ঝুড়ি, জলের বাড়ি সব থাকবে। আর আপনি নর্মাল কেজ ইউজ করতে পারেন, আমি ফ্যান্সি কেজ আগে শো করছি, কিন্তু আপনি নর্মাল যেমন কেজ হয় বানানো, তো সেই কেজও ইউজ করতে পারেন, সেরকম ব্যাপার নয়। তো নেক্সট যেটা, সেটা হচ্ছে বদ্রি জাভা গোল্ডেন ফিঞ্চ, ঠিক আছে। কখনো কখনো লাভ বাটও অনেকেই খাঁচাই প্রেফার করে থাকে যারা বাইরে বক্স দেয়, ঠিক আছে। তো এই সাইজটা হচ্ছে 2 ফুট 1.5 ফুট 1.5 ফুট, 2 1.5 1.5, ঠিক আছে। এই কেজে আপনি রাখতে পারেন। এই কেজে বুদ্ধি অনেকে দেয় না, অনেকে বুদ্ধি আরও ছোটো কেজ দেয়, কিন্তু আমার মনে হয় এই কেজ দিলে আপনি যে পরিমাণ বাচ্চা পাবেন সেটাই ছোটো কেজ থেকে অনেক ভালো, আর পাখি ভালো থাকবে, পাখি ওর মধ্যে গ্রোথ হবে ভালো। তো সেই কারণে ঠিক আছে, জাবার জন্য এই কেজ দরকার, কারণ জাবা খুব অ্যাক্টিভ বার্ডস, ওদের জন্য এই কেজ লাগবে, লাভ বার্ডের জন্য লাগবে, গোল্ডেনের জন্য লাগবে। তো এটা ছিল হচ্ছে এই চারটে। এবার এই লাভ বার্ডটাকে অনেকে, যেমন আমি পার্সোনালি নিজেও 3 1.5 1.5 এতেও রেখেছি। তো 3 1.5 1.5 নেক্সট যেটা খাঁচা আসছে 3 1.5 1.5, সেটা আপনি রাখতে পারেন ককটেলের জন্য বেস্ট, আর হচ্ছে লাভ বার্ডস। এবার ককটেল যদি কেউ খুব বড় বক্স দেয়, মানে বক্স দেয়, হাঁড়ি দিলে খাঁচা ঠিক আছে, যদি কেউ বক্স দেয় তাহলে আবার এই খাঁচা হবে না, তাহলে নিতে হবে 3 2 2, ঠিক আছে। হাঁড়ি যদি কেউ বক্স দিতে চায় ভেতরে, আর যদি কেউ বাইরে বক্স দেয় তাহলে এই খাঁচা হয়ে যাবে, আর এমনি হাঁড়ি দিলে এই খাঁচায় ভেতরে হাঁড়ি হয়ে যাবে। আর লাস্ট যেটা খাঁচা বলবো সেটা হচ্ছে কনুর নিয়ে অনেক মানে ঝামেলা আছে। অনেকে বলে 3 2 2, ঠিক আছে, অনেকে 3 1.5 1.5 এরকম করছে, কিন্তু কনুরও খুব অ্যাক্টিভ বার্ডস অ্যাজ এ হচ্ছে, যেমন লাইকস হচ্ছে কী বলে লাভ বার্ডের মতো। যেহেতু লাভ বার্ডসের মতোই কনুর অ্যাক্টিভ বার্ড, তো ওই জন্য বড়ো খাঁচা দেয় খুব ভালো। তো আমার মতে কনুরের খাঁচা দেওয়া উচিত 4 2 2। আমি এখন নিজে পার্সোনালি কনুর রেখেছি 3 1.5 1.5। তো আমি একটা খাঁচা অলরেডি অর্ডারও দিয়ে দিয়েছি, কাজটা এলে ভিডিও করে অলরেডি দেবো আমি, ঠিক আছে, চ্যানেলে। তো ওই 4 2 2 খাঁচাটাই হচ্ছে বেস্ট সাইজ ফর কনুর। তো এই করে খাঁচা নিয়ে আজকে বলার ছিল, ঠিক আছে। এছাড়া বড় পাখিদের জন্য আরও বড় হয়, অনেকে সানের জন্য অনেকে হচ্ছে 4 2 2 ব্যবহার করে, অনেকে আবার আরও বড় ব্যবহার করে, অনেকে তো বলে সেট আপ করে একবারে পুরো জায়গা থাকলে কলোনি মতো করে পুরো দিয়েই ভালো। তো এবার যার যেমন মানে মত, কিন্তু কি ম্যাক্সিমামের তো কোনো সাইজ হয় না, মানুষ যত বড় খাঁচা দেবে তত পাখি ভালো থাকবে, কিন্তু মিনিমামের একটা সাইজ আছে। তো আমাদেরও মনে হয় প্রত্যেকের এটা কোনো মানে ওরম ব্যাপার নয় যে এটা অলিখিত একটা নিয়ম তো ছিলই, কিন্তু এ নয় যে এটা লিখিত হবে তখন মানুষ খাঁচা ঠিকঠাক দেবে, এটা উচিত না। খাঁচা সবাইকেই ঠিকঠাক দেওয়া উচিত, কেন খাঁচা দেখেই পাখি আনা উচিত, নাকি পাখি দেখে খাঁচা। ঠিক আছে, বাড়িতে যেমন খাঁচা আমি রাখতে পারবো সেই হিসাবেই পাখি আনবো। ছোটো রাখতে পারলে ফিঞ্চ, একটু বড় রাখতে পারলে বদ্রি জাভা, এর মধ্যে এইভাবে যেমন আমি রাখতে পারবো খাঁচা, সেই হিসাবে পাখি নেওয়া উচিত। তো আপনারা সেই হিসাবে রাখুন পাখি, তাহলে আপনার পাখি ভালো থাকবে, কোনো বিভিন্ন ধরনের শারীরিক বা মেন্টালি সমস্যা হবে না। এখানে পাখিদের মানসিকও একটা দিক থাকে, মানুষ এটাকে একবারই ইগনোর করে, তো সেটা লক্ষ্য রাখা উচিত। তো
সে কারণে আমার মনে হয় যে খাঁচা প্রপার সাইজ দেওয়া খুবই দরকার। তো আজকে ভিডিওটা এতটাই ছিল। থ্যাংক ইউ।